এটাকে আমরা মুখি কচু বলি অনেকে সুচি কচুও বলে এটা ঝোঁকাঝোকা আঙুরের মতো হয় কচু গাছের নিচে এটা দিয়ে একটা রেসিপি করে দেখাবো এটাতে করতে বেশি কিছু লাগে না প্রথমে কড়াতে সরষার তেল দিয়ে সেটাকে গরম হতে দিতে হবে গরম হয়ে গেলে তার মধ্যে আমরা প্রথমে দিয়ে দেবো শুকনো লঙ্কা শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হলে তার মধ্যে দিয়ে দিতে হবে সাদা জিরে সাদা জিরে দেওয়ার পর তার মধ্যে মিথ্যা তো করে রেখেছি কিছু দারচিনি আর এলাচ সেটাকে ফুরনে দিয়ে দিতে হবে তারপরে দিয়ে দিতে হবে তেজপাতাটাকে ধুয়ে নিয়েছি অবশ্যই দিয়ে একটু ফোরনটাকে পুড়িয়ে নিয়ে হয়ে গেছে তার মধ্যে সেই কচুগুলোকে দেখতে পাচ্ছেন কীভাবে কেটে নিয়েছি সুন্দর করে কেটে এটাকে কিন্তু অবশ্যই ভাপিয়ে নেবেন যেহেতু কচু সেটাকে ভাপিয়ে না নিলে হয় না একটু ভাপিয়ে নিতে হবে পাপিয়ে নেওয়ার পর সুন্দর করে সেটাকে ভেজে দিতে কীভাবে ভাজা হচ্ছে খুব বেশি তেলের যে যাদের আমি তেল দিয়েছি সেটা যথেষ্ট বেশি তেল দিলে ভালোও লাগে না খেতে তার মধ্যে আমায় একটু দিয়ে দিতে হবে লবণ লবণ দিয়ে দেওয়া হলো স্বাদ অনুসারে যে যেরকম লবণ খেতে পছন্দ করে সেই অনুযায়ী দেবেন লবণ দিয়ে সেটাকে ভাজা ভাজা করা হচ্ছে দেখতে পাচ্ছেন যে মেয়েটার আমাদের আবদার করছে হলুদ দেবে হলুদ দেওয়া হলো সুন্দর করে ভেজে নিতে হবে অনেক সময় অনেকেই বলে যে মুখি কচু বা সুজি কচু রান্না করলে পেছল হয়ে যায় সুন্দর করে যদি আমরা তেলে সেটাকে ভেজে নিই কিন্তু সেটা অবশ্যই কিন্তু তাহলে পেছল হবে না সুন্দর করে একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে দেখুন কীভাবে ভেজে নিচ্ছি লাল লাল একটা রঙ ধরবে অতিরিক্ত ভাজাও হবে না একে একেবারে আবার কম ভাজাও হবে না তারপরে সেটা আমাদের একটু মশলাটা দেখতে পাচ্ছি একটা মশলা দেওয়া হলো এই মশলাটা তৈরি করা হয়েছে পেঁয়াজ বাটা চারকোয়া রসুন একটা গোটা পেঁয়াজ রসুন চারকোয়া আর একটু জিরে সাদা জিরে আর যে যেরকম ঝাল খায় সেই পরিমাণ মতো লঙ্কা দিয়ে দিয়ে সেটাকে কষিয়ে নিয়ে এখন জল দিয়ে দেওয়া হলো জলটা ফুটে গেছে তারপরে চিনি দেওয়া হলো চিনিটা দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়ে তারপরে সেটার মধ্যে সুন্দর করে দেখুন একটু তেল তেল ছাড়বে তারপরে আমরা সেটার মধ্যে দিয়ে দেব ঘি ঘি দিলে দারুণ লাগে খেতে আপনারা ট্রাই করে দেখবেন খুব ভালো লাগে ফুটছে ঝোলটা হয়ে এসছে আর একটু টানিয়ে নিয়ে নামিয়ে নিতে হবে ফুটে আসছে দেখুন ফুটে আসছে যে নামিয়ে নেওয়া আমাদের তৈরি হয়ে গেল মুখী কচুর রসা থ্যাং থ্যাং